আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাদারনাথ মুরগির ডিম। তো আপনারা হয়তো জানেন যে কাদারনাথ মুরগি সব কিছুই কালো, চোখ, ঠোঁট, পা, পুরো বডি এবং কি হাড়, এগুলার এই মুরগির হাড় পর্যন্ত কালো। কেবলমাত্র রক্তটা লাল, বাকি যা আছে মাংস শুদ্ধ, কলিজা গিলা যা আছে সবই কালো। তো আমি এখানে 7টা ডিম এক এক জায়গা থেকে সংগ্রহ করে আনছি। তো এগুলো আমি বসাবো। তো আমার কিছু ম্যানুয়াল ইনকিউবেটর আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল ইনকিউবেটর, এখানে কিছু কোয়েল পাখির ডিম আছে। তো এখানে একটা ডিম এই আপনার মেশিন আছে, এটাতে আমি এখন বাচ্চা তুলছি, তো সেজন্য আর এটাতে ডিম বসাইতেছি না। এটাতে আমি দুদিন পরে ডিম বসাবো। আর এখানেও একটা আছে মেশিন, এটাতেও ডিম উঠাই ফেলছি। তো এটাতে আমি 2 দিন পরে ডিম বসাবো। আর এগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আমি নিয়ে যে এই মেশিন থেকে ফুটায়া তারপরে এখানে রাখা হয়েছে। এখানেও কিছু বাচ্চা আছে। এটা হচ্ছে আমার খাঁচায় ব্রুডিং। তো খাঁচায় ব্রুডিং করার কিছু সুবিধা আছে। তো আমি প্রথম কিছু ব্রুডিং করতেছি, দেখতেছি যে কতটা ভালো হয় খাঁচায় ব্রুডিং করলে। তো আলহামদুলিল্লাহ ভালোই। তো আমি এখন আমার এই কাদারনাথ মুরগির ডিমগুলো বসাবো। তো আমি কোয়েল পাখির সাথেই ডিমটা দেব। তো যখন এটার কোয়েল পাখি 15 দিন হবে, আজকে কোয়েল পাখির ডিমগুলোর হচ্ছে 7 দিন। তো যখন কোয়েল পাখির ডিম আপনার 15 দিন হবে, তো আমি এই ডিমগুলো, কোয়েল পাখির ডিমগুলো আমার এই মেশিনে নিয়ে আসবো। তখন বাচ্চা ফুটবে এই মেশিনে, আর এই ডিমগুলো এখানে থাকবে। তখন আমি এই ডিমগুলোর সাথে আরও কিছু ডিম দিব, যাতে কোনো আমার মানে শুধু 7টা ডিমের জন্য যাতে আমার মেশিনটা পড়ে না থাকে। তো আমি আমার ফার্মি মুরগির ফার্ম আছে, তো আমি সেখান থেকেও ডিম সংরক্ষণ করে ডিম ফুটাই, বাচ্চা বিক্রি করি, বাচ্চা বড় করে বাচ্চা বিক্রি করে দেই। তো এখন কোয়েল পাখির যে ডিম ফুটাইতেছি, সেজন্য আর ফার্মি মুরগির ডিম ফুটাই না। তো আমি এখন ডিমগুলো রাখবো। এখানে ডেট দেওয়া হয়েছে আপনার 15 তারিখ 9 মাস। তো আমরা এখন এটা রাখবো। তো ডেট দেওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন, যাতে আমরা কতদিন পর ডিমটা তুলতে হবে সেটা আমরা বুঝতে পারি। যদিও আমি একটা খাতা আছে, এই যে আমি এই খাতার মধ্যে সব লিখে রাখি। এটা হচ্ছে নোট, আমি এখানে সব সময় রাখি, এখানে এই যে এখানে যে খাতাটা সবসময় রেখে দিই, একটা কলম সাথে একটা কলম রাখি, যাতে সব কিছু এখানে লিখে রাখি। তো এই ডিমগুলো আমি এখানে এইভাবে দিব, এক সাইড করে দেব। তো আমি অন্যান্য সময় ডিমের 2 সাইডেই কালি দেই, দাগ দিয়ে দিই, যাতে পরবর্তীতে উলট করে দিলে বোঝা যায়। তো আমরা যখন এই ডিম 21 দিনে ফুটে, তো এটা 21 দিন ফুটে, তো আমরা কি করব, 18 দিন বয়স পর্যন্ত এই ডিমগুলোকে আমরা এভাবে নেড়ে দেব প্রতিদিন 3 থেকে 4 বার। এটা হচ্ছে এইভাবে থাকবে। তো আমরা পরবর্তীতে এইভাবে নেড়ে দেব। এইভাবে নেড়ে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে পুরো ডিমটাতে যাতে তাপটা সঠিকভাবে লাগে। তো আমরা এটা এখন এভাবে থাকবো। তো আমরা দিনে 3 থেকে 4 বার কিংবা 5 বার পর্যন্ত আমরা, যদি আপনার ভালো হ্যাচিং রেট পেতে চান, সেক্ষেত্রে আপনাকে 4-5 বার এটাকে নাড়া দিতে হবে, উলটপালট করে দিতে হবে। তো এটা 18 দিন পর্যন্ত দিতে হবে। তো এটা যখন ডিমের বয়স যখন 4 দিন হবে, তখন আপনি এটাকে ক্যান্ডেলিন করবেন। তো আমি যখন এটাতে আজকে ডিম দিলাম, তো যখন এই ডিমের বয়স 4 দিন হবে, আমি এটাকে ক্যান্ডেলিন করব। তো আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমি এটাকে ক্যান্ডেলিন করে এটা আমি একটা ভিডিও করে ছাড়বো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। 18 দিন পর যখন আমাদের এই ডিমগুলো আমরা আর নাড়বো না, সেক্ষেত্রে আমি আবার এই ডিমগুলো এই মেশিনে নিয়ে আসবো। তো এই মেশিনে বাচ্চাগুলো ফুটবে। তো বাচ্চাগুলো ফুটলে আমরা এখানে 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 এখন কোয়েল পাখির বাচ্চা আছে। তো কোয়েল পাখির বাচ্চা যখন এতদিনে বড় হয়ে যাবে, তো আমরা তখন এখানে ব্রোডিং করব বাচ্চাগুলা।
তো ব্রুডিং করলে এই বাচ্চাগুলোকে, এই কাদারনাথ মুরগির বাচ্চাগুলোকে আমরা প্রথম অবস্থায় দানাদার খাবার দেব। যে ব্রয়লার ফিড যে খাবারটা আছে সেই খাবারটাকে আমরা গুঁড়ো করে এই খাবার খেতে দেব। আর একদিনের বাচ্চাকে ওষুধের সাথে পানি দিতে হয়। তো সেই পানিতে কি কি ওষুধ মিশাতে হয় সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। তো আমি সেই পানির সাথে ওষুধ মিক্স করে সেই ওষুধটা তাদের দেব। তো এটা দেবো আমি 10 দিন পর্যন্ত। তো 10 দিন পর্যন্ত দেওয়ার পরে তাদেরকে আমি আবার বড় খাবার দিতে শুরু করব। তো আস্তে আস্তে এরকমভাবে বড় হবে। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন, এই পর্যায়ক্রমে দেখবেন আমি এগুলো ভিডিও ছাড়ব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।